দিদি ফুলের দামটা একটু কম হবে না? না, কোনো কমে হবে না, পয়সা নেই, দামি ফুল কিনতে এসেছে। দাদু এর কথা কিছু মনে করো না, তুমি দিদিকে নিয়ে ঘরে যাও, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে বন্ধু, ভাই। এগুলো দিয়ে দাদুর জন্য একটা ফুল বানিয়ে ফেলি। বন্ধুরা যতক্ষণ আমি ফুলটা বানাচ্ছি ততক্ষণ তোমরা মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু বাবার জন্য আজ কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে সেটাই দেখতে চাই। আর বাবার জন্য কমেন্টে হার্ট দিয়ে যাও। এই তো ফুলের তোড়াটা রেডি হয়ে গেছে। দাদু তাড়াতাড়ি এদিকে আসো, দেখো এই ফুলটা আমি তোমার জন্য নিজের হাতে বানিয়েছি। আরে বাহ, দারুণ হয়েছে ফুলটা। দাদু এই ফুলটা আবার দাদিকে দিয়ে দাও। হ্যাঁ চল, আজকে আমাদের 30তম অ্যানিভার্সারি। এত বছর আমার সাথে থাকার জন্য তোমাকে ধন্যবাদ। এর পরের জন্মে আমি তোমাকেই বউ হিসাবে পেতে চাই। উইল ইউ ম্যারি মি? দাদি দাদি, ইয়েস ইয়েস ইয়েস, ইয়ে।